হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু শিকদার্স একাডেমি। শিকদার্স একাডেমিতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা কি বিষয় সেটা থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষা যারা দিয়েছে তাদের পরবর্তী স্টেপ হচ্ছে টাইপিং টেস্ট। সেই টাইপিং টেস্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি এই সম্পর্কে আর কারোর কোনো কোশ্চেন থাকবে না। প্রচুর কোশ্চেন প্রতিনিয়ত আমার কাছে আসছে যে টাইপিং টেস্ট সম্পর্কে। তো আমি সেই জন্য চেষ্টা করলাম যে টাইপিং টেস্ট সম্পর্কে বিস্তারিতভাবে তোমাদেরকে জানানোর জন্য। তো ফার্স্ট অফ অল দেখো, ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন বলে একটা নোটিফিকেশান পিএসসি দিয়েছিল অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সেই নোটিফিকেশানটার সবারই জানা, তবুও কয়েকটা জিনিস না বললেই নয়। তাই দেখো, নোটিফিকেশানটার কয়েকটা জিনিস একটু নোট করো। নাম্বার 1, দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 7,227। 7,227 হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। ওকে, দেখো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, এখানে অনেকগুলো পয়েন্ট আছে, সব পয়েন্ট আমাদের এখন দরকার নেই, শুধুমাত্র কয়েকটা পয়েন্ট। তারপরের পয়েন্টটা দেখো, নাম্বার 5 নম্বর পয়েন্টটা, হাউ মেনি ক্যান্ডিডেটস উড বি কল্ড ফর কম্পিউটার টাইপিং টেস্ট। মানে যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে কতজনকে কম্পিউটার টেস্টে ডাকা হবে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে, এই যে দেখো এই জায়গাটা, ক্যান্ডিডেটস উড বি কল্ড ফর কম্পিউটার টাইপ টেস্ট অ্যাজ পার ভ্যাকেন্সিস নোটেড অ্যাজ সিরিয়াল নাম্বার 1। সিরিয়াল নাম্বার 1 আমি কি দেখালাম? টোটাল ভ্যাকেন্সি। সেই টোটাল ভ্যাকেন্সি অনুসারেই কিন্তু এখানে ডাকা হবে। তার মানে অনেক ভিডিওতে ইউটিউবে বলা হচ্ছে যে ডবল বা আড়াই গুণ এরকম ডাকা হবে, কিন্তু এগুলো কিন্তু নয়। এখানে পরিষ্কার লেখা আছে যে টাইপ টেস্ট অ্যাজ পার ভ্যাকেন্সি নোটেড অ্যাজ সিরিয়াল অ্যাবাভ 1 অ্যাবাভ, মানে 1 নম্বর সিরিয়ালে যেটা ছিল সেটা হচ্ছে 7,227, সেটাই ডাকা হবে। দেখো প্রিভিয়াস ইয়ারের কোনো পরীক্ষাতে হয়তো এর থেকে বেশি ডাকা হয়েছিল, প্রিভিয়াস ইয়ারের সঙ্গে কম্পেয়ার করলে আমাদের চলবে না। আমাদের কারেন্ট যে পরীক্ষাটা হবে কিভাবে হবে তার নোটিফিকেশান স্পষ্ট যা বলা হয়েছে সেভাবেই আমি তোমাদেরকে বলছি। সেটা বলছে যে সিরিয়াল না 1 অ্যাবাভ, মানে যতজন ক্যান্ডিডেটকে নেওয়া হবে ঠিক ততজনকেই ডাকা হবে। দেখো তারপরে আবার লেখা আছে, এই যে এখানে, ইফ ইফ সাম ক্যান্ডিডেটস ফেল টু দ্য কোয়ালিফাই ইন কম্পিউটার টেস্ট, মানে কিছু ক্যান্ডিডেট ওখানে তো সবাই কমপ্লিট করতে পারবে না, যারা কমপ্লিট করতে না পারবে ঠিক সেম নাম্বার এখানে বলে দিয়েছে যে ইকুয়াল নাম্বার অফ ক্যান্ডিডেট দ্য সেম ক্যাটাগরি আবার মেরিট লিস্ট থেকে ডাকা হবে। অর্থাৎ যতজন ওখানে কোয়ালিফাই করতে পারবে না ঠিক ততজনকে আবার ডেকে আবার পরবর্তীকালে টাইপ টেস্ট নেওয়া হবে। তাহলে আশা করি বন্ধুরা এটা ক্লিয়ার হয়েছে যে কতজনকে টাইপ টেস্টে ডাকা হবে। ডাকা হবে কিন্তু যতজন ভ্যাকেন্সি অ্যাট ফার্স্ট ততজনকেই ডাকা হবে। তারপর যতজন ক্যান্ডিডেট ওখান থেকে টেস্টে ফেল হবে তাদের কিন্তু আবার সেই নাম্বার অফ ক্যান্ডিডেট আবার নিচ থেকে যারা মেরিট লিস্টে থাকবে সেখান থেকে পরপর ডেকে নেওয়া হবে ক্যাটাগরি ওয়াইজ। যে ক্যাটাগরি যতজন ওখানে টাইপ টেস্টে ফেল হবে ঠিক ততজনকেই আবার ডাকা হবে। আবার যদি ওখানে ফেল করে তাহলে আবার ডাকা হবে। এভাবেই কিন্তু প্রসেসটা চলবে। ওই রকম নয় যে একবারেই আড়াই গুণ 3 গুণ ডেকে নিয়ে তারপরে টেস্ট নেবে। ঠিক আছে, অনেক ভিডিওতে এটা বলা হচ্ছে যে আমি পরীক্ষা দিয়েছিলাম এই সালে, তখন এতজনকে ডাকা হয়েছে, তখন কি করা হয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন কি করা হবে সেটাই হচ্ছে আমি তোমাদেরকে জানালাম। দেখো তারপরের পয়েন্টটাও খুব ইম্পর্টেন্ট, নাম্বার 6। এই কোশ্চেন অনেকেই করছে যে কম্পিউটার সার্টিফিকেট কি দরকার কি না, আর টাইপিং টেস্টের সার্টিফিকেট আর কম্পিউটার নলেজ কি দরকার। এখানে পরিষ্কার লেখা আছে, দেখো পরিষ্কারভাবে লেখা আছে যে নো, পরিষ্কারভাবে লেখা আছে নো। পিএসসি যদি নো বলে তাহলে কোনো ইউটিউব চ্যানেলে যদি বলে হ্যাঁ লাগবে, সেটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না, তাই তো। যেখানে বলা হচ্ছে, পিএসসি যেখানে বলছে যে নো, কোনো সার্টিফিকেট বা কোনো কম্পিউটার নলেজ দরকার নেই, এই যে নো পরিষ্কার লেখা, ঠিক আছে।
এবার দেখো নেক্সট পয়েন্টটা হচ্ছে নাম্বার 7। এটাও আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, যে হোয়াট আর দ্য কোয়ালিফাইং স্ট্যান্ডার্ডস ফর দ্য কম্পিউটার টাইপিং। কতগুলো করে আর কি তোমাকে টেস্ট করতে হবে, মানে পার মিনিটে কত। ইংলিশের জন্য 20 ওয়ার্ড পার মিনিট, বাংলায় 10 ওয়ার্ড পার মিনিট। তো আমাদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরাই ফর্ম ফিল আপের সময় যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেছিল ফর টাইপিং, সেই ল্যাঙ্গুয়েজেই কিন্তু তার পরীক্ষা হবে। কেউ যদি তখন বাংলা সিলেক্ট করে থাকে, তখন সে এখানে তাকে বাংলায় টাইপ করতে হবে। আর যদি ইংলিশ সিলেক্ট করে থাকে, তাহলে ইংলিশ টাইপ করতে হবে। ইংলিশ হলে 20খানা ওয়ার্ড পার মিনিট, আর বাংলায় 10টা। তো এখানেও অনেক বিভ্রান্তি রয়েছে। কেউ কেউ বলছে যে আমি কোন ল্যাঙ্গুয়েজে দেব, সেটা যে যার ফর্ম যে ফিল আপ করার সময় যে হার্ড কপি অর্থাৎ প্রিন্ট আউট যেটা পেয়েছিলে, বা যদি কেউ প্রিন্ট না করে থাকো, তার নিশ্চয়ই কোনো জায়গায় সেভ করা আছে, কম্পিউটার, ডেস্কটপ, ল্যাপটপ, যেখানেই খুশি। তো সেইখান থেকে দেখে নিতে হবে যে আমি কোন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছিলাম টাইপিংয়ের জন্য। তাহলে আমি যদি ইংলিশ টাইপ সিলেক্ট করে থাকি, তাহলে আমাকে ইংলিশে করতে হবে, বাংলার জন্য বাংলা। তাহলে এই হলো ব্যাপার। ঠিক আছে, তাহলে এই ছিল যে নোটিশটা ক্লারিফাই করার দরকার ছিল, আমি মনে করেছিলাম। সেটা আশা করি সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে কি ব্যাপার। এবার আমরা দেখব যে টাইপিং টেস্টের জন্য বা সফল হওয়ার জন্য কি কি করতে হবে বা কি। তা চলো দেখা যাক। দেখো, যেসব কোশ্চেনগুলো আমার কাছে করা হয়েছে, তার মধ্যে কয়েকটা কোশ্চেন আমি এখানে লিখেছি এবং তাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করছি। নাম্বার 1 ছিল কম্পিউটার সার্টিফিকেট, যেটা এর আগেই আমি বলে দিয়েছি যে কম্পিউটার সার্টিফিকেট লাগবে না, অফিসিয়াল নোটিফিকেশানে আছে নো। নাম্বার 2 ইংলিশ না বাংলা, এটা হচ্ছে ফর্ম ফিল আপের সময় যে যা করেছিল, ফর্ম ফিল আপের সময় যে যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছিল সেটা। ইংলিশ হলে 20 পার, ইংলিশে হচ্ছে 20, আর বাংলায় হচ্ছে 10টা পার মিনিটে। নেক্সট কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, কি দেখে টাইপ করতে হবে। দেখো, বিগত কিছু বছর আগে যখন পিএসসি অনেক পরীক্ষাগুলো নিয়েছিল, এইসব ক্লার্কশিপের পরীক্ষা, তখন কিন্তু হার্ড কপি দেওয়া হতো। কিন্তু বর্তমানে আর হার্ড কপি দেওয়া হবে না, কম্পিউটার স্ক্রিন দেখেই কিন্তু টাইপ করতে হবে। কি দেখে টাইপ করতে হবে তাহলে? যে সফটওয়্যার দেবে সেই সফটওয়্যারে একটা আসবে, যেমন টাইপিং মাস্টার যে সফটওয়্যার আছে, তোমরা নিজেরা বাড়িতে যখন প্র্যাকটিস করবে টাইপিং মাস্টার থেকে, তখন দেখবে যে ওখানে অটোমেটিক্যালি একটা প্যারাগ্রাফ সেখানে আসবে, সেটা দেখে দেখে টাইপ করতে হবে। অথবা কম্পিউটার স্ক্রিন দেখে কিন্তু টাইপ করতে হবে। তাহলে আশা করি এই 3টে কোশ্চেন সবার কাছে ক্লিয়ার। সার্টিফিকেট লাগবে না, ইংলিশ বাংলা যে যার পছন্দের ল্যাঙ্গুয়েজ যখন সিলেক্ট করেছিল, কোথায় কী ল্যাঙ্গুয়েজে টাইপ করবে সেটাই হবে। আর কি দেখে টাইপ করতে হবে? কম্পিউটার স্ক্রিন দেখে টাইপ করতে হবে। নাম্বার 4, কত সময় টাইপ করতে হবে। দেখো, এটা খুব ইম্পর্টেন্ট, কত সময় টাইপ করতে হবে। ওরা একটা প্যাসেজ দিয়ে দেবে, যে প্যাসেজটা 200 ওয়ার্ড বা তার বেশিও থাকতে পারে। আর আমাদের টাইপ করতে হবে হচ্ছে 10 মিনিট। 10 মিনিট টাইপ করতে হবে, যেটা লাস্ট ইয়ারে হয়েছিল 10 মিনিট। নিউ গড়িয়ার ওখানে একটা সেন্টার পড়েছিল, সেখানে পরীক্ষা হয়েছিল, 10 মিনিট পরীক্ষা দিতে হয়েছিল। তা 10 মিনিট মানে যদি কেউ ইংলিশে করে, তাহলে তাকে কতগুলো করতে হবে? 10 × 20, 200 ওয়ার্ড। আর বাংলায় করলে 10 × 10, 100 ওয়ার্ড। তাহলে ইংলিশে করলে 200 ওয়ার্ড, বাংলায় করলে হচ্ছে 100 ওয়ার্ড। এইগুলো টাইপ করতে হবে। তাহলে কত সময় টাইপ করতে হবে? মেনলি 10 মিনিট টাইপ করতে হবে। এবার ঘটনা হচ্ছে, টাইপ করার আগে যে 10 মিনিট টাইপ করতে হবে, তার আগে একটা প্র্যাকটিস টাইপ হয়। সেটা কি না, ওরা একটু প্র্যাকটিস করিয়ে নেয়, তার জন্য একটা ডেমো টাইপ দেবে। ডেমো টাইপ, যেটা কিন্তু এক্সামের সঙ্গে কোনো রিলেটেড নেই, শুধুমাত্র তোমাকে তোমার হাত ঠিক করার জন্য ডেমো টাইপ করানো হবে 2 থেকে 3 মিনিট। এর আগের বছর 2 মিনিট দেওয়া হয়েছিল প্র্যাকটিসের জন্য, 2 মিনিট প্র্যাকটিস, তারপরে 10 মিনিট এক্সাম। তাহলে আশা করি সবার ক্লিয়ার। 2 মিনিট প্র্যাকটিস, তারপরে হচ্ছে 10 মিনিট এক্সাম। 10 মিনিটে তাহলে কতগুলো করতে হবে?
200 ওয়ার্ড প্র্যাকটিস টাইপ করতে হবে ইংলিশে, বাংলায় হলে 100 ওয়ার্ড টাইপ করতে হবে। তারপরের কোশ্চেন যেটা নাম্বার 5-এ রয়েছে, দেখো সেখানে দেখানো আছে যে কি লিখতে গিয়ে ভুল হয়ে গেলে কি করব। এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, সবাই করছে প্রায়। লিখতে গিয়ে যদি ভুল হয় তাহলে কি করব। দেখো কি সফটওয়্যার ইউজ হচ্ছে তার উপরে ডিপেন্ড করবে। যদি সফটওয়্যারটাতে অ্যারো কি কাজ করে, অ্যারো কি, তোমার কিবোর্ডে অ্যারো কি থাকবে, সেই অ্যারো কি দিয়ে আমি অ্যারোটাকে, কার্সারটাকে যেখানে খুশি নিয়ে যেতে পারি। যদি এরকম হয় তাহলে যেখানে ভুল হয়েছে কার্সার সেখানে নিয়ে সেটাকে ব্যাক স্পেস প্রেস করে ডিলিট করে আবার ওখানে আমি ঠিক করে দিতে পারি। আদারওয়াইজ ব্যাক স্পেস প্রেস করে করে কাটতে হবে। ঠিক আছে, যদি অ্যারো কি কাজ না করে তাহলে ব্যাক স্পেস দিয়ে তোমাকে ওটাকে ডিলিট করে আবার ঠিক করে করতে হবে, মানে যেটুকু ভুল হবে সেটুকু ডিলিট করে ঠিক করতে হবে। তাহলে লিখতে গিয়ে ভুল হলে কিন্তু সম্ভবত অ্যারো থাকবে। যদি অ্যারো থাকে, অ্যারো কি যদি কাজ করে, এরকম যে অ্যারো কিগুলো আছে কম্পিউটারে, এই আর এই, আমাদের এখানে শুধু এই দুটোই কাজ করবে, এটা আর এটা, লেফট আর রাইট। তো লেফট আর রাইট অ্যারোকে দিয়ে আমরা যথাযথ স্থানে চলে যাব, কার্সারটাকে সেখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমরা সেটাকে ব্যাক স্পেস প্রেস করে ডিলিট করে আবার ঠিক করে দেবো। যদি ভুল হয় তাহলে এটা করব। অ্যাকুরেসি কত রাখতে হবে, সবাই এটা বলছে অ্যাকুরেসি কত রাখতে হবে। দেখো অ্যাকুরেসিতে তোমাকে চেষ্টা করতে হবে 100% রাখার। ভুল যত হবে ততই তোমার ওয়ার্ড ওখান থেকে মাইনাস হবে, ঠিক আছে। সুতরাং অ্যাকুরেসি চেষ্টা করতে হবে 100% রাখার। কিন্তু পিএসসি 2 থেকে 3% ওরা ছাড় দেয়, অর্থাৎ 2% টু 3-4% মতো ছাড় দেবে। সুতরাং তোমাকে অ্যাকুরেসি লেভেল রাখতে হবে প্রায় 100%, যে আমি যেটুকু লিখছি সেটা যেন ঠিকঠাক লিখি। তাহলে অ্যাকুরেসি লেভেল কত রাখতে হবে না, অ্যাকুরেসি রাখতে হবে 100%। অ্যাকুরেসি ব্যাপারটা কি, সেটা হচ্ছে যে ওয়ার্ডটা আমি লিখছি সেটা পারফেক্ট লিখছি কিনা। আমাকে যদি বলে বিকজ লিখতে, বিকজ লিখতে গিয়ে আমি বানানটা ভুল লিখছি কিনা, স্পেলিং মিস্টেক করছি কিনা। যদি স্পেলিং মিস্টেক করি তাহলে কিন্তু অ্যাকুরেসি লেভেল ওখানে ডাউন হয়ে যাচ্ছে। আর যদি পুরো ঠিকঠাক লিখতে পারি তাহলে অ্যাকুরেসি লেভেলটা ঠিক থাকবে। আর লাস্ট ফাইনাল কোশ্চেন, সেটা টাইম বেঁচে গেলে কি করব। এই কোশ্চেনও সবাই বলছে টাইম যদি থেকে যায়, টাইম যদি থেকে যায় তো ভালো। তোমার যদি টাইম বেঁচে থাকে তাহলে তো খুবই ভালো। প্রথম কথা আমি বলবো, টাইম বেঁচে গেলে ফার্স্ট কী কাজ করবে, তুমি সবটা দেখবে যে আমার হচ্ছে কোনো জায়গায় ভুল হয়েছে কি না। যদি ভুল হয় সেটাকে কারসার যদি নিতে পারো অ্যারো কি দিয়ে, তাহলে সেটাকে নিয়ে গিয়ে তোমাকে ঠিক করতে হবে। ওই টাইম বেঁচে গেলে সেই কাজটা করবে। আর দেখা গেল যে তোমার ভুল হয়নি, অ্যাকুরেসি ঠিকঠাকই আছে, তাহলে তুমি চাইলে ওই প্যাসেজটাই আবার তুমি টাইপ করতে থাকতে পারো, টাইপ করতে থাকবে। আর যদি ইচ্ছা না হয় যে আমি সব করে ফেলেছি তাহলে ওকে ছেড়ে দাও। আর যদি তোমার হচ্ছে মনে হয় যে না আমার সব ঠিকঠাকই আছে, তাহলে আমি ইচ্ছা করলে আবার পরেও তুমি টাইপটা চালিয়ে যেতে পারো, মানে ওইটাকেই আবার রিপিট করতে পারো। তাহলে রিপিট করার কিন্তু খুব একটা দরকার নেই, যেহেতু যদি তুমি 100% অ্যাকুরেসি করে ফেলো তাহলে রিপিট করার কোনো দরকার নেই। টাইম বেঁচে গেলে তুমি রিপিট করতেও পারো, নাও করতে পারো, এটা তোমার ইচ্ছা। কিন্তু আমি বলবো যে রিপিট করার থেকে যদি ভুল হয়, ভুলগুলোকে কারেকশান করাটাই বেটার হবে। তাহলে এই হলো ব্যাপার। আর কয়েকটা কথা বলে দিই, সেটা হচ্ছে টাইপ টেস্ট কীভাবে প্র্যাকটিস করবে টাইপিংটা। দেখো টাইপিং মাস্টার বলে একটা সফটওয়্যার আছে, সেটা যার যার ল্যাপটপ কম্পিউটার যদি বাড়িতে থাকে তাহলে সেগুলোকে সেখানে ইনস্টল করে নিয়ে ওখানে পুরো ইন্ট্রোডাকশান দেওয়া আছে কিভাবে শিখবে, পুরো বিগিনার থেকে শুরু করা। ওই 1 মাস যদি তুমি টাইপিং মাস্টারের প্র্যাকটিস করতে থাকো তাহলে তোমার স্পিড চলে আসবে এখানে। আদারওয়াইজ যদি কারোর কাছে ল্যাপটপ কম্পিউটার না থাকে তাহলে মোবাইলেও টাইপিং মাস্টার প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। ডাউনলোড করে নিয়ে সেখানে কিবোর্ডটাকে তোমাকে অ্যাটাচ করতেই হবে, মানে মোবাইলে করলেও তোমাকে কিবোর্ড লাগবে। কম্পিউটারের যে কিবোর্ড, ওই কিবোর্ডেই তো তোমাকে টাইপ করতে হবে। তো মোবাইলে তো টাইপ করলে হবে না, তো সেই জন্য একটা কিবোর্ড তোমাকে কিনতে হবে। কিনে ওই সফটওয়্যারটাকে প্রথমে ওখান থেকে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, করে নিয়ে কিবোর্ডটাকে অ্যাটাচ করে ঠিক মোবাইল স্ক্রিনটা কম্পিউটার স্ক্রিনের মতো কাজ করবে আর কিবোর্ডের মতো কাজ করবে। সেভাবে কিন্তু একই কাজ হবে টাইপিং মাস্টার সফটওয়্যারে। ঠিক আছে, তাহলে এই ছিল সব কিছু। আশা করি সবার ক্লিয়ার হয়েছে যে টাইপ সম্পর্কে কি কি করতে হবে বা কি কি করতে হবে না। আর টাইপ সম্পর্কে বেশি প্রেশার নেওয়ার কিছুই নেই, কোনো বেশি প্রেশার নেবে না। যে যার মতো প্র্যাকটিস করে যাও। এক্সাম হলে যারা থাকে তারা খুবই সাপোর্ট করে এবং কোনো অসুবিধা তোমাদের হবে না। শুধু হচ্ছে নিজের হাতটা ঠিকঠাক রাখতে হবে, মানে আমার
স্পিড ঠিক থাকতে হবে, অ্যাকুরেসি লেভেল ঠিক করে আমাকে টাইপ করতে হবে। সুতরাং আর কোনো কিছু বিভ্রান্তিকর কোনো কথাবার্তা শুনেও লাভ নেই। যে যার মতো প্র্যাকটিস করতে থাকো, সবার এক্সাম ভালো হোক এই আশাই করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা চ্যানেলে নতুন তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।